বাংলাদেশে খুব কমন একটা প্রবলেম হলো পিএলআইডি রোগ, যেখানে কোমরে ব্যাক পেইন হয় এবং পেইনটা রেডিয়েট করে নিচে চলে যায়। এটাকে সায়াটিকাও বলে অনেকেই, ডিস্ক বালজ, ডিস্ক প্রলাপস, ডিস্ক হার্নিয়েশন, বিভিন্ন নামে পরিচিত। তো এখানে যদি কোনো কারণে ডিস্ক বালজ হয় বা ফুলে যায় বা প্রলাপস হয় বা হার্নিয়েশন হয়, তখন এক ধরনের পেইন আমাদের নিচের দিকে চলে যায়। কারণ ডিস্ক প্রলাপস বা ডিস্ক বালজ ছাড়াও অনেক কারণেই পেন নিচের দিকে যেতে পারে। হিপের 4টা রোটেশন থাকে, হিপের সামনের দিকে, পিছনের দিকে, ইন্টারনাল এবং এক্সটার্নাল। এখন এক ধরনের, যেমন হতে পারে পোস্টেরিয়র ইনফেরিয়র রোটেশনাল ফল্ট। তাহলে আমরা কমনলি যেটা পাই যে পেইনটা রেডিয়েট করে থাই পর্যন্ত চলে আসে। সো এই প্রবলেমের জন্য অনেক পেশেন্ট দেখা যাবে যে পিএলআইডির পিছনে ছুটছে, পিএলআইডি ট্রিটমেন্ট করছে, কিন্তু আলটিমেটলি সে রেজাল্ট পাচ্ছে জিরো। যতক্ষণ পর্যন্ত না পেলভিসের যে ডিসফাংশনটা আছে এই ডিসফাংশনটাকে সলভ করা হবে, ততক্ষণ পর্যন্ত এই পেইনটা কখনোই যাবে না।